নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি গড়িয়াতে। এখানে আজকে আপনাদেরকে চিপেস্ট 2 BHK ফ্ল্যাট দেখাবো। আর আজকে আমার সাথে আছে দেবাশিস দা। ওনার নাম্বারটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা যদি সাইট ভিজিট করতে চান ডিরেক্টলি দেবাশিস দাকে কল করে নেবেন। সো দেবাশিস দা, এবার যদি এক্স্যাক্ট লোকেশনটা যদি বলে দিতে, গড়িয়াতে এটা কোথায় আছে? এটা গড়িয়া কামডহরি বসপাড়া। এখান থেকে হেঁটেই কবি নজরুল মেট্রো 7-8 মিনিট লাগবে সময়। আর বাড়ির থেকে নেমে অটো পেয়ে যাবে, 30 সেকেন্ড লাগবে, সে গড়িয়া মোড়ে চলে যেতে পারে। আর ম্যাক্সিমাম লোক এখানে সব হেঁটেই যায়, অটো দরকার হয় না, তাই না? দরকার হয় না। আচ্ছা, তো খুবই কাছে রয়েছে, 7-8 মিনিট হেঁটেই লাগছে। খুবই প্রাইম লোকেশনে কিন্তু এই 2 BHK ফ্ল্যাটটা রয়েছে। এটা তো স্টেট 3 বিল্ডিং রয়েছে। কোন ফ্লোরে ফ্ল্যাটটা অ্যাভেলেবেল আছে? ফ্ল্যাটটা অ্যাভেলেবেল আছে ফার্স্ট ফ্লোরে। আচ্ছা, স্কোয়ার ফিট এরিয়া কত আছে? 780। আর কত বছর পুরনো এই বিল্ডিংটা? বিল্ডিংটা ওই 10 থেকে 15 বছর হবে। আর কেন বিক্রি করতে চাইছে, রিজন কি আছে? ওনারা বিক্রি করতে চাইছে এই ফ্ল্যাটটা, এই যেই ফ্ল্যাটে আছে তার থেকে ওনারা পাশে একটা বড় ফ্ল্যাট নিয়েছে, এই জন্যই। আচ্ছা, আর এবার হচ্ছে এখানে অ্যামিনিটিস কী কী রয়েছে? অ্যামিনিটিস এই 24 ঘন্টা জল আছে। আর ওনার এখানে 2 হুইলার পার্কিংটা করতে পারবে। আচ্ছা, আর এবার হচ্ছে 24 ঘন্টা জল পাওয়া যাচ্ছে, তাই না? এটা কি কর্পোরেশন এরিয়া? এটা হ্যাঁ, কর্পোরেশন এরিয়া। তো জল তো মিষ্টি জল আছে, তাই না? এরিয়াতে কি ওয়াটার লগিং হয় না। আর ইলেকট্রিসিটি এখানে কি রয়েছে? ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিসিটি বোর্ড। আচ্ছা, এবার লোন নিয়ে কথা বলা যাক। এটা লোনেবল প্রপার্টি তো? যে কোনো ব্যাংক থেকে লোন হয়ে যাবে? হ্যাঁ। আচ্ছা, এবার পেপার নিয়ে কথা বলা যায়। পেপারও সব ওকে আছে, সিসি অ্যাভেলেবেল রয়েছে? হ্যাঁ। ওকে, এবার ট্রান্সপোর্টেশন নিয়ে কথা বলা যাক। এখানে কাছাকাছি মেট্রো স্টেশনে তো তুমি বলেই দিলে, এখান থেকে হেঁটে 7 থেকে 8 মিনিট লাগবে। যদি কেউ অটো নিতে চায় সেটাও নিতে পারে, 10 টাকা ভাড়া রয়েছে। আর এবার হচ্ছে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড কী রয়েছে? নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন বাঘাযতীন আর গড়িয়া রেলওয়ে স্টেশন। আচ্ছা, আর অটো স্ট্যান্ড গড়িয়া মোড়েই অটো পেয়ে যাবে, আর বাড়ির সামনে থেকেও অটো পেয়ে যাবে। তো এই অটোগুলো কি শুধু গড়িয়াতেই যায় না অন্য কোথাও যায়? গড়িয়াতেই যাচ্ছে, শুধু গড়িয়াতেই যাচ্ছে। আচ্ছা। আর 5-6 নম্বর বাস স্ট্যান্ড আছে, বিশাল বড় বাস স্ট্যান্ড। ওখান থেকে দূর দূরান্তে প্রচুর জায়গায় যেতে পারে। তো হেঁটে 7-8 মিনিট বলেই দিলে আর কি। কলকাতার যে কোনো প্রান্তের বাস আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবার মার্কেট এরিয়া নিয়ে কথা বলা যাক। এখানে লোকাল মার্কেট কি রয়েছে? লোকাল মার্কেট বাড়ির ফ্ল্যাট থেকে বেরোলেই এখানে সবজি মাছ সব পেয়ে যাবে। আচ্ছা। আর এমনি মার্কেটে গেলে ওই 7-8 মিনিট লাগবে হেঁটে, গড়িয়া বাজার পেয়ে যাবে আর হাটের বাজার পেয়ে যাবে। মেন বাজারটা, ওখানে গেলে তো সব কিছু পাওয়া যাবে, মাছটা সবই পাওয়া যাবে। আর সুপার মার্কেট কি রয়েছে এখানে? গড়িয়াতেই সুপার মার্কেট পেয়ে যাবে, মল ফল সব পেয়ে যাবে। ওই স্পেন্সার্স, রিলায়েন্স ফ্রেশ, জিও মার্ট এগুলো কাছাকাছি রয়েছে, তাই না? আচ্ছা, এবারে কাছাকাছি স্কুল, কলেজ, হসপিটাল কি রয়েছে? কাছাকাছি স্কুল বলতে যদি ইংলিশ মিডিয়াম হয় বিডি মেমোরিয়াল আছে, গোল্ডস্মিথ স্কুল আছে, জিডি বিল্লা আছে। আচ্ছা। আর বাংলা মিডিয়াম বড়দা প্রসাদ আছে, হরিমতি স্কুল আছে, আনন্দ আশ্রম আছে। আচ্ছা, তো এটা তো স্কুল বললে, এবার কলেজ আর হসপিটাল? কলেজ কে দাস কলেজ আছে, এন্ড্রুস কলেজ আছে, নেতাজিনগর কলেজ আছে। বাহ। আর হসপিটাল? হসপিটাল এমআর বাঙ্গুর আছে, বাঘাযতীন হসপিটাল আছে, আর নার্সিংহোম আশেপাশে প্রচুর আছে। আচ্ছা, আর মেডিকেল স্টোর আর ব্যাংক আর এটিএম কাছাকাছি আছে? সব এই গড়িয়া মোড়ে পেয়ে যাবে। আচ্ছা, মানে কতটা হেঁটে যেতে হবে? এই 7-8 মিনিট। আর এইখানেও ফ্ল্যাট থেকে নিচে নামলেও ওষুধের দোকান আছে। আচ্ছা, আর ব্যাংক আর এটিএমের জন্য 7-8 মিনিট হাঁটতে হবে, মানে কাছাকাছি কিছু নেই? না, ওই গড়িয়া মোড়ে গেলেই পেয়ে যাবে। আচ্ছা, এখানে মেনটেন্যান্স কস্ট কত আছে? মেনটেন্যান্স কস্ট 500 টাকা। 500 টাকা। আর 2 হুইলার পার্কিং তো এখানে ফ্রি রয়েছে? হ্যাঁ, 2 হুইলারের জায়গা আছে। 4 হুইলার তো এখানে অ্যাভেলেবেল নেই? না, 4 হুইলার অ্যাভেলেবেল নেই। ওনার যদি 4 হুইলার লাগে আমি করে দিতে পারবো, সেটা ব্যবস্থা করে দেবো। কেউ যদি রেন্টে চায় বা কেউ যদি কিনতে চায় কাছাকাছির মধ্যেই করে দেবে, তাই তো? অল রাইট। এবার আপনাদেরকে 2 BHK ফ্ল্যাটের একটা ট্যুর দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 780 স্কোয়ার ফিট। এটা আপনার স্টেট 3 বিল্ডিং রয়েছে। আর এই 2 BHK ফ্ল্যাটটা আপনারা ফার্স্ট ফ্লোরে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার এন্ট্রেন্স। এখানে আপনারা কোনো লিফট পাবেন না, এন্ট্রেন্সের ঠিক অপোজিটে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্টেয়ার কেস। এখানে দেখতে পাচ্ছেন মোজাইক ফিনিশ রয়েছে। বিল্ডিংয়ের কন্ডিশন দেখুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। মেনটেন্যান্স কাজ খুব ভালো হয় এখানে, দেখেই বোঝা যাচ্ছে। সো প্রত্যেকটা ফ্লোরে 2টো করে ফ্ল্যাটস রয়েছে, কলাপসিবল গেট লাগানো রয়েছে। সো ফেসিংটা আপনাদেরকে বলে দিই, নর্থ ফেসিং আমি ঢুকছি। সো এই ফ্ল্যাটটা হচ্ছে আপনার 3 সাইড ওপেন, নর্থ, সাউথ, ওয়েস্ট ওপেন রয়েছে। উডেন ডোর এখানে আপনারা পেয়ে যাবেন। আর ফ্লোরিং দেখতে পাচ্ছেন এখানে মোজাইক ফিনিশ রয়েছে। সো আগে আপনাদেরকে লেআউটটা দেখিয়ে দিচ্ছি, তারপর ডিটেলসে আপনাদেরকে ফ্ল্যাটের ট্যুর দিয়ে দেবো। সো ঢুকেই স্ট্রেট এটা হচ্ছে আপনার লিভিং রুম। সাউথ ফেসিং একটা উইন্ডো পেয়ে যাচ্ছেন। একটা পার্টিশন করে দেওয়া রয়েছে, আর্চ করা রয়েছে। এটা হচ্ছে আপনার ডাইনিং রুম। সেপারেট কিচেন আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সেপারেট কিচেন। ওপরে একটা লফট এরিয়া রয়েছে, বেসিন পেয়ে যাচ্ছেন, জনসনের বেসিন রয়েছে। এটা হচ্ছে আপনার কমন বাথরুম।
এটা হচ্ছে আপনার ফার্স্ট বেডরুম, ক্রস ভেন্টিলেশন পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম, এখানে আপনারা অ্যাটাচ একটা বাথরুম আর অ্যাটাচ ব্যালকনি পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার লেআউটটা। এবার আপনাকে ডিটেলসে ফ্ল্যাটের টু দিয়ে দিচ্ছি। সো নর্থ ফেসিংয়ে ঢুকলাম, ঢুকেই এটা হচ্ছে আপনার লিভিং রুম, আপনাদেরকে এই অ্যাঙ্গেল দিয়ে দেখিয়ে দিচ্ছি। সো টোটাল সাইজটা আপনাদেরকে বলে দিই লিভিং রুমের, এটার সাইজ হচ্ছে আপনার 10x12। এখানে লিভিং রুমে একটা আপনার উইন্ডো পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার সাউথ ফেসিং। এখানে আপনার টিভির পয়েন্টটা পেয়ে যাবেন। তো এই সাইডে আপনার এল শেপের একটা সোফা সেট রাখতে পারবেন। পেইন্টের কাজ একদম করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ভালো কন্ডিশনে রয়েছে ফ্ল্যাটটা। এখানে একটা আর্চ করে দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে আপনার ডাইনিং রুম, এই ডাইনিং রুমের সাইজ হচ্ছে আপনার 10x10। তো এই সাইডটাতে আপনারা 4 জনের ডাইনিং টেবিল আরামসে রাখতে পারবেন। তার ঠিক পাশে জনসনের একটা বড় বেসিন আপনারা পেয়ে যাচ্ছেন। ওপরে একটা লফট এরিয়া রয়েছে, স্পেশিয়াস লফট এরিয়া, তো জিনিসপত্র রাখার জন্য এখানে আপনারা সাফিসিয়েন্ট স্পেস পেয়ে যাবেন। এবার আপনাকে কিচেনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সেপারেট কিচেন, এটা আপনার নর্থ ফেসিংয়ে রয়েছে। এটার সাইজ হচ্ছে আপনার 8.5x6। এখানে ফ্লোরিং দেখতে পাচ্ছেন মার্বেল ফ্লোরিং করে দেওয়া রয়েছে। এখানে স্ল্যাব যেটা ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন মার্বেল ফিনিশ রয়েছে। একদম উপর অবধি দেখতে পাচ্ছেন টাইলসের কাজ করা হয়েছে। এখানে মাইক্রোওয়েভ মিক্সার গ্রাইন্ডারের পয়েন্ট পেয়ে যাবেন। এখানে সুইচেস যেটা ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন প্রীতমের সুইচ এখানে ইউজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার আরও পয়েন্ট, মিডিয়াম সাইজের একটা সিঙ্ক এখানে বসানো রয়েছে, ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো রয়েছে। আর উপরে চিমনির পয়েন্টটা আপনারা পেয়ে যাবেন। এখানে স্লটস করে দেওয়া রয়েছে, তো আপনারা যদি চান এখানে আপনারা ক্যাবিনেটস বানাতে পারবেন। এই সাইডে আরেকটা পয়েন্ট রয়েছে। এবার আপনাকে কমন বাথরুমটা দেখিয়ে দিচ্ছি, যেটা কিচেনের ঠিক পাশে রয়েছে। এটা আপনার নর্থ ফেসিংয়ে রয়েছে, ওপরে একটা লফট এরিয়া পেয়ে যাচ্ছেন। এই কমন বাথরুমের সাইজ হচ্ছে আপনার 9x4। এটা হচ্ছে আপনার ডোর। এখানে ফ্লোরিং যেটা রয়েছে দেখতে পাচ্ছেন আমার মার্বেল ফ্লোরিং রয়েছে। ভেতরে আপনারা কোনো বেসিন পাবেন না, বেসিন একটাই রয়েছে যেটা আপনার বাইরে রয়েছে। এটা হচ্ছে আপনার শাওয়ার, ইন্ডিয়ান স্টাইল এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো রয়েছে। একদম উপর অবধি দেখতে পাচ্ছেন টাইলসের কাজ করা হয়েছে, গিজারের পয়েন্ট আর উপরে এক্সস্ট ফ্যানের পয়েন্টটা পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার কমন বাথরুম। এবার আপনাদেরকে এক এক করে বেডরুমসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট বেডরুম আর এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। আগে আপনাদেরকে ফার্স্ট বেডরুমটা দেখাই। এই বেডরুমের সাইজ হচ্ছে আপনার 10x11। এখানে আপনারা ক্রস ভেন্টিলেশন পেয়ে যাবেন, ওয়েস্ট আর সাউথ ওপেন রয়েছে। এটা হচ্ছে না ওয়েস্ট ফেসিং আর এটা হচ্ছে আপনার সাউথ ফেসিং। ফার্স্ট বেডরুম থেকে বেরোলাম, এবার আপনাকে মাস্টার বেডরুমটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সেকেন্ড বেডরুম অর মাস্টার বেডরুম। এটার সাইজ হচ্ছে আপনার 11x13। স্পেশিয়াস রয়েছে মাস্টার বেডরুমটা। এটাও আপনার টু সাইড ওপেন রয়েছে, ওয়েস্ট আর নর্থ ওপেন রয়েছে। এটা হচ্ছে আপনার ওয়েস্ট ফেসিং আর এটা হচ্ছে আপনার নর্থ ফেসিং। উপরে একটা ছোট্ট লফট এরিয়া পেয়ে যাচ্ছেন, ওয়ার্ড্রোব এখানে একটা ছোট্ট করে দেওয়া রয়েছে। আর এটা যেহেতু আপনার মাস্টার বেডরুম, এখানে অ্যাটাচ বাথরুম আর ব্যালকনি পেয়ে যাবেন। আগে আপনাদেরকে অ্যাটাচ বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, এটার সাইজ হচ্ছে আপনার 4x3.5। ফ্লোরিং দেখতে পাচ্ছেন এখানে মার্বেল ফ্লোরিং রয়েছে, কোমোড রয়েছে জনসনের, ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো রয়েছে। মোটামুটি উপর অব্দি টাইলসের কাজ করা হয়েছে। এটা আপনার নর্থ ফেসিংয়ে রয়েছে অ্যাটাচ বাথরুমটা। এটা হচ্ছে WC বাথরুম, এখানে আপনারা কোনো শাওয়ারের পয়েন্ট পাচ্ছেন না। এবার আপনাদেরকে অ্যাটাচ ব্যালকনিটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার অ্যাটাচ ব্যালকনি, এটার সাইজ হচ্ছে আপনার 7x4। এখানে ফ্লোরিং দেখতে পাচ্ছেন মোজাইক ফিনিশ করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন গ্রিলের কাজ করে দেওয়া রয়েছে এখানে। সো এটা হচ্ছে আপনার লোকালিটি, দেখতে পাচ্ছেন রেসিডেন্সিয়াল এরিয়া, শান্ত পরিবেশ। সো দ্যাটস ইট, আপনাদেরকে 2 BHK ফ্ল্যাটের 2 দিয়ে দিলাম। সো
সো দেবাশিস দা 2 BHK ফ্ল্যাটের 2 দিয়ে দিলাম, ফার্স্ট ফ্লোরে রয়েছে 780 স্কোয়ার ফিট। এবার হচ্ছে প্রাইস, কত প্রাইস রাখা হয়েছে? প্রাইস 27 লাখ। 27 লাখ টাকা। আর এখানে পার্কিং অ্যাভেলেবেল রয়েছে কি? পার্কিং আমি 4 হুইলার ব্যবস্থা করে দেবো, কিন্তু 4 হুইলার এখানে রাখা যাবে না। আচ্ছা, 2 হুইলার রাখা যাবে। 2 হুইলারের জন্য স্পেস রয়েছে, তাই 2 হুইলারটা ফ্রি রয়েছে, তাই তো? আর এখানে ব্রোকারেজ লাগছে কি? 2% ব্রোকারেজ। 2% ব্রোকারেজ। ওকে, থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ। এবার আপনাদেরকে ট্যারেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ছাদ। এখানে দেখতে পাচ্ছেন রুফ ট্রিটমেন্ট আর হিট ট্রিটমেন্টের কাজ করা হয়েছে। আর উপরে দেখতে পাচ্ছেন শেডও দেওয়া রয়েছে। আর উপরে 3000 লিটারের জলের ট্যাঙ্ক আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদেরকে পার্কিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার পার্কিং এরিয়া। এখানে আপনারা 4 হুইলার পার্কিং পাবেন না, বাট আপনারা যদি 2 হুইলার রাখতে চান এখানে আপনারা পেয়ে যাবেন। অলরাইট, তো আপনাদেরকে ফ্ল্যাটের 2 দিয়ে দিলাম, ছাদের কন্ডিশনও দেখিয়ে দিয়েছি। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো থ্যাংক ইউ গাইস ফর ওয়াচিং দিস ভিডিও। বাই বাই।